Good evening, friends. This is a new video. This gentle lady, aged about 44 years, she has been suffering from cough for last 2 months. This cough is non-productive and cough aggravated while lying down at night and relieved by drinking water. This is the symptoms, and concomitantly slight escape of urine during coughing and followed by sometimes vomiting. This is the main complaint. Other complaints are dyspepsia, acidity, which is aggravated evening. Number 2, pain in right hand and low back pain. This is the main complaint. Past history, suffering from typhoid many times, uterine fibroid operated 3 years back. Family history, nothing particulars. She is a very hot patient. Appetite good. Desire for fish, sour, chilies, salt, bitter and warm foods. Aversion to sweets and breads. Intolerance of milk. Stool 2 times early morning. Urging of stool early morning and she cannot let. Urine offensive. Sweat profuse, aggravate face and head and offensive. Sleepless due to irritating cough, lies on both sides. Dreams of gods, snakes and falling. Mind is very irritable. Consolation aggravation, impulsive, hurriness, healing of wound delay, and oversensitive to external stimuli. Fear of snakes. This is the case history of the patient. Which medicine I have selected? তো ম্যাডাম, আপনি 2 মাস ধরে একটা সাংঘাতিক কাশিতে ভুগছেন এবং এই কাশির জন্য আপনি কি ডাক্তার দেখিয়েছেন বলুন? অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু এ পর্যন্ত আপনি হোমিওপ্যাথি ডাক্তার কোথাও দেখাননি বা খাননি, তো আমার কাছেই প্রথম এসেছেন। তো আমি আপনার সমস্ত কেস হিস্ট্রি রেকর্ড করে কি ওষুধ নির্বাচন করলাম আমার ফলোয়ারদের দেখানোর জন্য সেই ভিডিওটি আমি করছি। তো উনার সিমটোমেটোলজি অনুযায়ী 3-4টা ওষুধ আমার মাথায় এসছে। হোমিওপ্যাথিতে একটি মাত্র ঔষধ নির্বাচন করে একটাই দিতে হবে একই সময়ে 2-3টে ওষুধ দেওয়া যায় না, সেটা হোমিওপ্যাথি নীতি বিরুদ্ধ। হোমিওপ্যাথি ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ, এবং সমস্ত সিমটমস মিলিয়ে আমাকে একটাই ওষুধ নির্বাচন করে দিতে হবে। 2-3টে ওষুধ দিলে কোনোটাই কাজ করবে না। তো এখন কাশি রাত্রে বাড়ে, শুলে বাড়ে, আর কাশির আগে গলাটা খুসখুস করে, ঠান্ডা জল খেলে কাশিটা কমে। তো এইটার উপরে ওনাকে আমি এখন রিউম্যাক্স হোমিওপ্যাথিক ঔষধ রিউম্যাক্স 200 কয়েকটা ডোজ দিচ্ছি। এছাড়াও ওনার সিমটমস অনুযায়ী কনস্টিটিউশনালি হিপারসালফার আসে। হিপারসালফার পেশেন্ট খুব মাইন্ড ইজ ফুল অফ হিপারসালফার পেশেন্ট খুব রাগী হয়, ইরিটেবল, ইম্পালসিভ হয়, হারিনেস থাকে, এবং কোথাও কেটে ছুঁড়ে গেলে সহজে শুকাতে চায় না, সেন্সিটিভ টু নয়েজ এইগুলো থাকে। এবং উনার ডিজায়ার অ্যাভারশন, ডিজায়ার টোটালি, উনি টক খেতে পছন্দ করেন, লঙ্কা খেতে পছন্দ করেন, ঝাল খেতে পছন্দ করেন। তো এগুলো সমস্ত হিপারসালফারকে ইন্ডিকেট করে। কিন্তু
হিপাস সালফারের প্রোডাক্টিভ কাফ এবং র্যাটলিং, অর্থাৎ স্টেথো দিয়ে যদি আমরা চেস্ট অস্কালটেশন করি তাহলে বুকের মধ্যে একটা রায়েলস বা রংকাই ঘড়ঘড়ে শব্দ আমরা পাই, কিন্তু এক্ষেত্রে আর কোনো রায়েলস রংকাই এসব আমরা পাচ্ছি না। আর ওই রকম মডালিটিও হিপাস সালফারে নেই, অর্থাৎ শুলে বাড়ে বা জল খেলে কমে এই ধরনের মডালিটি আমরা পাচ্ছি না, কিন্তু কনস্টিটিউশনালি হিপাস সালফারের অনেক সিমটমস আছে। এছাড়াও কস্টিকামের কিছু সিমটমস আছে যেটা জল খেলে কমে, তো এই সিমটমসগুলো কস্টিকামকে কভার করে। তো প্রথমে আমরা রিউম্যাক্স 200 কয়েকটা ডোজ দিয়ে শুরু করছি, দেখা যাক কতটা ইমপ্রুভমেন্ট করে। আশা করি এতে ইমপ্রুভমেন্ট করবে। আমাদের হাতে কস্টিকাম এবং হিপাস সালফার থাকলেও পরবর্তীকালে প্রয়োজন হলে আমরা ব্যবহার করব। তো ম্যাডাম, আপনার পারমিশন নিয়ে আমি ভিডিওটা করলাম, কোনো অসুবিধা নেই তো? ধন্যবাদ।